হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। কালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার ওই হামস্টারটার পেট খারাপ হয়েছিল, তো আম পাতা খাওয়ালে পেট খারাপ ভালো হয়ে যায়। তো এখন প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। এটার পায়খানা করেছে এই কালাটা, আর ওই পায়খানাটা করেছে এই হামস্টারটা। দেখুন একদম প্রমাণ। আগে যে হয়তো ভিডিও করিনি যে পাতলা পায়খানার ভিডিওটা, তো কিন্তু ভালো হয়ে গিয়েছে যে এটা প্রমাণ এটাই। এখানে আর ওইখানে দুটোটার পায়খানাই আলাদা আলাদা। এখন পাতলা পায়খানা যেটা ছিল ভালো হয়ে গেছে। আপনাদের কারোর যদি এরকম হয়ে থাকে পাতলা পায়খানা, তাহলে আমি আজকেও আবার আম পাতা দিয়েছি। দেখুন আম পাতাগুলোই খাচ্ছে, পেট খারাপ অবশ্যই ভালো হয়ে যাবে। ফাঁকের মধ্যে এমনিতেও দেবেন কিছু শাকসবজি, গাছের পাতা টাতা এইসব। সবসময় ফিট খাওয়াতে খাওয়াতে এক তরকারি তো আর সবসময় আমাদেরও খেতে ভালো লাগে না। তো সুগারকেও বিভিন্ন সময় একটু আলাদা আলাদা খাবার দিতে হয়। দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চারাও খাচ্ছে। এদের সামনে ফিড যদি থাকে, এখন ফিড খাবে না, আম পাতাই খাবে। কালকে সেমটা আমি দেখেছিলাম, আমি ফিড দিয়েছি খাওয়ার জন্য, ওরা ফিড না খেয়ে, পিক ফিডটা না খেয়ে আম পাতাগুলি খাচ্ছিল। তো ফিড থেকে আম পাতাগুলি খেতে বোধহয় স্বাদ, তাই এরকমটা হয়েছে। এদেরকেও সেমই দেখেছি, আমি ট্যাঙ্কিতে খানা দিয়েছিলাম, সঙ্গে আম পাতাও দিয়েছিলাম। আম পাতাগুলোই খাচ্ছিল ফিড না খেয়ে। আম পাতা খাওয়া শেষ হওয়ার পর ফিড খেয়েছে। তা আপনারা ফাঁকের মধ্যে এরকম করবেন, পেট খারাপ যদি হয় এটা করবেন। আর মাঝে মধ্যে বিভিন্ন রকমের যদি পসিবল হয় তাহলে বিভিন্ন রকমের অন্য রকমের খানা টানা দেবেন ফাঁকের মধ্যে। তো আজকের ভিডিওটাই জন্যই বানিয়েছি, ছোট্ট একটা ভিডিও, শুধু দেখানোর জন্য যে ল্যাট্রিনটা ঠিক হয়ে গেছে। প্রুফ সহ। আপনারা তো বলবেন না হলে আমি মিথ্যা কথা বলি। আমি মিথ্যা বলি না, যেটা আমার এক্সপিরিয়েন্সের মধ্যে পড়ে, যেটা আমি করে দেখেছি বিভিন্নখান থেকে শোনার পর, সেটাই দেখাই আপনাদেরকে, যেটা আমার সাথে ঘটেছে সে সত্যি ঘটনাটা। ঠিক আছে, এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ইনফরমেশন ভিডিও, তাহলে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর ট্যাঙ্কিতে এরকম সবসময় জল যাতে থাকে, খাওয়া শেষ হওয়ার পরে ট্যাঙ্কিতে জল দিয়ে দেবেন। শুকর অতিরিক্ত জল খায় মানুষ, যেমন আমরাও ফাঁকের মধ্যে জল খাই। অনেকেরই দেখি খাওয়া দেওয়ার পর আর জল দেন না, তো জল অবশ্যই দিয়ে রাখবেন। কারণ শুকরের শরীরে জলের পরিমাণটা বেশি। শুকরের শরীরে না, শুধু মানুষের শরীরেও যেমন জানেন 70% জল থাকে, শুকরেরও সেম। তো খানা খাওয়ার পরে অতিরিক্ত জল খায়। প্রত্যেক দিন প্রায় খানা খাওয়ার পরে 5 লিটারের বালতি দিয়ে 1 বালতি জল এখানে দিয়ে দিই খানা শেষ হওয়ার পর। আপনারাও দিয়ে রাখবেন জল। অতিরিক্ত পরিমাণে জল খায় অনেকে, শুধু খাওয়া দেয়, জল দেয় না। তো জল না দিলে শরীরটা কষে যায়, গ্রোথ ভালো মতো হবে না, হেলদিও থাকবে না। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং ফার্মার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। থ্যাংক ইউ সবাইকে।